ভারতকে তার সমস্ত বাঁধ ভেঙে দিতে হবে। পিনাকি, তোর সামনে সেই জাতি দাঁড়িয়ে আছে যার রক্তে ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের সাহস আর ছত্রপতি শিবাজির অদম্য বীরত্ব মিশে আছে। আমরা সেই স্বাধীনতা সংগ্রামীদের উত্তরসূরি যারা ব্রিটিশদের মতো অতীব শক্তিশালী শক্তিকে পরাস্ত করে স্বাধীনতা ছিনিয়ে এনেছে। চয়েস ভারতের, হয় বাঁধ ভাঙো নয়তো ভারত রাষ্ট্র ভেঙে যাওয়ার ঝুঁকি নাও। পিনাকি, ভুলে যাস না, ভারত সেই দেশ যার প্রতিটি কণা তোর মতো ষড়যন্ত্রকারীদের চূর্ণ করার ক্ষমতা রাখে। বাংলার মাটিতে যেখানেই তুই পা রাখবি সেখানেই তুই শুনতে পাবি সুভাষের বজ্রকণ্ঠ, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আজও সেই রক্ত আমাদের শিরায় শিরায় প্রবাহিত হচ্ছে পিনাকি। বাঁধ না ভাঙলে ইন্ডিয়ায় জয় বাংলা হয়ে যাবে। মনে রাখিস পিনাকি, এই মাটি সেই শিবাজি মহারাজের, যিনি মাত্র ৩৫ জন মাওলার সঙ্গে হাজার হাজার শত্রু সৈন্যের মুখোমুখি হয়ে স্বরাজ প্রতিষ্ঠা করেছিলেন। এটা সেই দেশ যেখানে ঝাঁসির রানী লক্ষ্মীবাই নিজের পুত্রকে পিঠে বেঁধে একা ৩,০০০ ব্রিটিশ সৈন্যের বিরুদ্ধে লড়াই করেছেন শুধু মাটির সম্মান রক্ষার জন্য। এই মাটিতে জন্ম নিয়েছে রবীন্দ্রনাথ, যার কলমের এক চিলতে কালি দিয়েই ইংরেজ শাসকদের বুক কাঁপিয়ে তুলেছিল। তাই শুনে রাখ পিনাকি, আমরা সেই জাতি যারা মাটি থেকে উঠে আসে আগ্নেয়গিরির মতো, আর একবার জেগে উঠলে ধ্বংসের স্রোতে ভাসিয়ে দেয় সব শত্রুকে। পিনাকি, তুই জানিস না, ভারতবর্ষের প্রতিটি ধূলিকণা গড়ে তোলে অসীম বীরত্বের এক অদম্য সেনাবাহিনী। এই মাটিতে যারা স্বাধীনতা কেড়ে এনেছে সেই জাতির সঙ্গে লড়াই করার মানে তোর অস্তিত্বকে মুছে ফেলা। আমরা সেই জাতিরে যারা বারবার মৃত্যুকে আলিঙ্গন করে অমরত্বের ইতিহাস রচনা করেছে। এবারও তার ব্যতিক্রম হবে না। তোর পরিণতি হবে সেই ইতিহাসের পাতায়, যেখানে তুই কেবল একটি হারানো নাম হিসাবে পড়ে থাকবি। আমাদের প্রতিটি নিঃশ্বাসে এক নূতন শক্তি জন্ম নেয়, আর সেই শক্তি তোর মতো শত্রুকে মাটিতে পিষে ফেলার জন্য যথেষ্ট। পিনাকি, তুই যখন তোর শেষ কথা বলবি তখন পৃথিবীও তোর শেষ চিৎকার শুনতে পাবে না, কারণ আমরা তোকে ধ্বংসের এমন গহ্বরে ঠেলে দেব যেখান থেকে ফিরে আসার কোনো পথ খুঁজে পাবি না। ভুলে যাস না, ভারত এমন এক দেশ যার প্রতিটি ইটের মধ্যে সাহস, শক্তি আর সংকল্প মিশে আছে। তোর মতো শত্রুরা যতবার এসেছে ততবার ধ্বংস হয়ে গেছে, এবারও তার ব্যতিক্রম হবে না। বাঘে চুলে 18 ঘা। পিনাকি, তুই যে বাঘকে চিনিস, সেই বাঘই আমাদের শিকার। আমরা শিকারী, তোর 18 ঘা আমাদের কাছে শিকারের গল্প মাত্র। আর সেই গল্পে আমরা বাঘকে তার গুহায় টেনে এনে ধ্বংস করি, আর তোর মতো শত্রু তো রাস্তায় ফেলে দুমড়ে মুচড়ে দেব। ঠোলাই চুলে 36 ঘা। কি ভাবছিস তোর 36 ঘা আমাদের কাবু করে ফেলবে? ভুলে যাস না, আমরা সেই সন্তান 36 ঘা দিয়েও যাদেরকে পরাজিত করা যায় না। যদি যেত তাহলে ভারতবর্ষ নামটার আজ কোনো অস্তিত্ব থাকতো না। পিনাকি, সেই শক্তি আমরা বয়ে বেড়াই, আর তোর মতো অপদার্থের চিহ্ন মুছে ফেলার জন্য আমরা 37তম ঘা বরাদ্দ রেখেছি। আর পিনাকি চুলে জয় বাংলা। পিনাকি, তোর এই দম্ভ, এই অহংকার আমাদের তলোয়ারের সামান্য স্পর্শে ভস্ম হয়ে যাবে রে। তোর মতো হাজারো পিনাকি নামক শত্রুকে পিষে ফেলে বিজয়ের পতাকা উড়িয়েছি রে আমরা। তুই ছুলে আমাদের রক্তে আগুন ধরবে, আর সেই আগুনে তোর মতো শত্রুরা পুড়ে ছাই হয়ে যাবে। পিনাকি, তুই ব্রাহ্মণ আর আমি নাপিত। দেশপ্রেম কাকে বলে এবার আমি তোকে দেখাবো। তোর দেশের লোকের সামনেই তোকে উলঙ্গ করব। শুরু হলো আজ থেকে তোর আর আমার লড়াই।